হ্যালো এভরিওয়ান, আজ তোমাদের পছন্দের খাবার নিয়ে আমি চলে এসেছি। পছন্দের রেসিপি আমি বানাতে চলেছি, সেটা হলো মাছের ঝোল। বাঙালিদের সব থেকে প্রিয় খাবার হলো মাছের ঝোল। যে কোনো মাছ হলেই হবে, সে সকাল হোক, দুপুরে হোক আর রাতে হোক। এমনকি আমিও খুব পছন্দ করি, সব থেকে প্রিয় আমার মাছের ঝোল। মাছের ঝোলটা পাতলা হলেও হবে, গাঢ় হলেও হবে। এই দেখো, মাছটা রান্না করার জন্য আমি এখানে পেঁয়াজ বেটে নিয়েছি। এখানে আমি জিরে বাটা, রসুন বাটা, আদা বাটা একসঙ্গে আমি বেটে নিয়েছি, শিলবাটাতে আমি পেশাই করে। এখানে কিছুটা শুকনো লঙ্কা বেটে নিয়েছি। আর এই যে মাছগুলো আমি কালকে রাতে ভেজে রেখে দিয়েছিলাম, কারণ কালকে আমার রান্না কমপ্লিট হয়ে গিয়েছিলো। তারপরে মাছগুলো নিয়ে এসেছিলো, ওই জন্য আমি আর রান্না করতে পারিনি। মাছগুলো ভেজে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবার আমি রান্নাটা শুরু করব। এখানে আমি কড়াইটা চাপিয়ে দিয়েছি। এবার গ্যাসটা জ্বালিয়ে নেব। এবার আমি পরিমাণ মতো তেল দিয়ে দেব। প্রথমে মেথি দিয়ে দিলাম অল্প পরিমাণ। এবার পেঁয়াজের পেস্টটা দিয়ে দিলাম। তেলটা একটু বেশি গরম হয়ে গিয়েছিলো, ওই জন্য চারিদিকে হয়ে গেছে। তেলটা একটু বেশি গরম হয়ে গিয়েছিলো। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা যতক্ষণ না লাল লাল করে ভেজে নিতে পারবো, ততক্ষণ পেঁয়াজটা ভাজতে হবে। তারপরে মশলাগুলো অ্যাড করব। পেঁয়াজটা যতটা পারি লাল করে ভেজে নেব। পেঁয়াজটা অনেকটা লাল হয়ে গেছে। এবার কিছুটা হলুদ অ্যাড করলাম। এবার লবণ অ্যাড করলাম। অনেকে মাছের মধ্যে আলু দিয়েও ঝোল করে, আলু বা রুই মাছের ঝোল, যে কোনো মাছের মধ্যে আলু দেয়, অনেকে সবজিও দেয়, কিন্তু আমিও দিই, মাঝে মাঝে দিই, মাঝে মাঝে দিই না। মাছের মধ্যে সবজি দিলে আমার মনে হয় যেন মাছের স্বাদটা বদলিয়ে যায়, মানে সবজি মতো একটা স্বাদ লাগে। ওই জন্য মাছের মধ্যে আমি বেশিরভাগ মাছের মধ্যে আমি কিছু দিই না, খালি মাছের ঝোল করি বা গাঢ় ঝোলটা করি। এবার বেটে রাখা মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। এবার একটু পানি অ্যাড করে দেবো, মশলাটা কষানোর জন্য পানিটা অ্যাড করলাম। এবার মশলাটা একটু কষিয়ে নেব। মশলাটা ভালো করে না কষালে তাহলে কাঁচা কাঁচা গন্ধ লাগবে মশলাগুলো, ওই জন্য মশলাটা আবার কষিয়ে নিতে হবে। কে কেমনভাবে রান্না করে জানি না, আমি এরকমভাবে রান্না করছি। যদি আমার ভুল হয়ে থাকে তাহলে কমেন্টে অবশ্যই বলবে। তোমরা কতটা পছন্দ করো জানি না মাছ, কিন্তু আমি যেন মাছের গন্ধ পেলে যেন অনেকটা খুশি হয়ে যায়। মশলাটা কষানোর জন্য আমি একটা প্লেট দিয়ে ঢেকে দিয়েছি। একটু ঢেকে রাখলে মশলাটা ভালো করে সেদ্ধ হবে বা কষানো হবে, আর মশলাটার সেন্ট খুব ভালো বার হবে। দেখো বন্ধুরা, মশলাটা কি সুন্দর লাল হয়ে এসছে। মশলাটা দেখেই মনে হচ্ছে এবার মশলাটা কষানো হয়ে গেছে। এবার মাছগুলো একে একে বসিয়ে দেবো। অনেকে ঝোলের পানিটা দিয়ে ফুটে ওঠে তখন মাছগুলো বসাই, কিন্তু আমি মশলার উপরে দিয়ে দিচ্ছি মাছগুলো। এবার পরিমাণ মতো পানি দিয়ে দেবো। মশলা পেশাই করা পানি এটা, ওই জন্য কালারটা এরকম লাগছে। এবার চালিয়ে দেবো একটু, মশলাগুলোর সঙ্গে মাছগুলো লেগে লেগে যাবে। এবার 5 মিনিট মতো হলে তাহলে মাছটা কমপ্লিট হয়ে যাবে রান্না। আবার আমি একটু ঢাকা দিয়ে দিলাম। ঢাকানে দিলে মশলাগুলো চারিদিকে লেগে যায়, কড়াইতে লেগে যায়, এদিকে যে এরকম এই যে দেওয়ালের গায়ে
লেগে যায়, নোংরা হয়ে যায়, ওই জন্য আমি একটু প্লেট দিয়ে ঢাকা দিয়ে দিই। দেখো বন্ধুরা, মাছটা হয়ে গেছে। দেখো তরকারির কালারটাও সুন্দর লাল হয়েছে। দেখো বন্ধু, তোমাদের মাছের ঝোলটা রেডি হয়ে গেছে। দেখো বন্ধুরা, এবার আমার শাশুড়িকে খেতে দেবো। আমার শাশুড়ি মাছ খায় না, কিন্তু মাছের ঝোলটা খায়, খালি মাছের ঝোলটাই দেবো। উনি খালি মাছের ঝোলটাই খায়, মাছ খায় না। ঝোলটা বাটিতে দিলেও হবে না, এইভাবে দিতে হবে ওনাকে, উনি ভাত দিয়ে মেখে মেখে খাবেন। রেসিপিটা কেমন হলো বন্ধুরা কমেন্ট করে বলবে। যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা করে দেবে। আর রেসিপিটা কেমন হলো না হলো তাহলে কমেন্ট করে বলবে। আর শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা, বাই বাই।